রোজা আছে। হ্যাঁ রোজা না, আর তো সময় তো শেষের দিকে, 5:33 বাজে, 1 ঘন্টা সময় আছে। আমি যদি এখানে বসে বড় ট্যাংরা, দেশি বড় ট্যাংরা। দাঁড়াতে পারিস না তোমার ই হয়ে গেছে, কি যেন বলে, অল্প করে পাইছি। চলে আসলে কে মদন? হ্যাঁ বাচ্চা ভালো লাগে। এই নালচির ডিম মাংস কিভাবে, পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম মাংস কিভাবে? হাত দিয়ে অনেকগুলো হয়েছে।